আজকের হোমওয়ার্কটা করে নি তাড়াতাড়ি, তারপরে স্কুলে যাব। এ বি সি ডি। A for apple, B for ball, C for call, D for doll. চ তাড়াতাড়ি খেয়ে স্কুলে যাব, লেট হয়ে গেছে আমার। মা খেতে দাও, আমার দেরি হয়ে গেছে, স্কুলে যাব। আজকে তোমার ফেভারিট খাবার রান্না করেছি, তুমি গিয়ে ডাইনিং এ বসো, তারপরে আমি খাবার নিয়ে যাচ্ছি, তুমি মজা করে খাবে। ঠিক আছে, তবে আমি ডাইনিং এ গিয়ে বসছি, তুমি খাবারটা নিয়ে এসো। সব হোমওয়ার্ক করে নিয়েছো তো? কিছু বাকি নেই তো? হ্যাঁ মা, সব হোমওয়ার্ক করে নিয়েছি, কিচ্ছু বাকি নেই। জিফুর সঙ্গে স্কুলে যাবে তুমি আজকে, না তুমি একা যাবে? দেখি সাইকেল নিয়ে বের হই, জিফু যদি যাই তো দুজনেই সাইকেল নিয়ে চলে যাব। বাই মা, আমি চললাম। তুই কি খেলি আজকে? আমি আম পাতার মালাইকারি খেলাম। এল, একটু এখানে রেস্ট করে নি, তারপরে যাব। ঠিক আছে। এল, তুই কি খেলি আজকে? আজকে আমি ঘাস পোস্ত খেলাম। এল, তুই টাইগার স্যারের পড়া করেছিস? হ্যাঁ করেছি, অনেক কষ্টে, বাবা যা কঠিন পড়া। জিফু, তুই বল্লু স্যারের পড়া করেছিস? হ্যাঁ, আমি বল্লু স্যারের পড়া করেছি, কিন্তু টাইগার স্যারের পড়াটা আমার হয়নি। ঠিক আছে, চল তবে এখন যাওয়া যাক। ফাইনালি স্কুলে এসে পৌঁছে গেলাম। স্কুলের গেটটা খুলুক, তারপরে যাব। হ্যালো স্টুডেন্ট, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? হ্যাঁ স্যার। কালকের সবারই পড়া হয়েছে তো? আজকে এই পড়াটি করে নাও তোমরা। বাই। স্টুডেন্টস, তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ স্যার। ঠিক আছে, আজকে সবাই এই অঙ্কগুলো করে নেবে। হ্যাঁ, আমি বোর্ডে সব লিখে দিলাম। বাড়িতে গিয়ে মোবাইল কম দেখবে, খেলাধুলা কম করবে, পড়াশোনা বেশি করে করবে।
আমাদের আসল কাজ হচ্ছে পড়াশোনা করা, ঠিক আছে?